আসসালামু আলাইকুম। শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো ফুলের পাকোড়া। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করে ফেলি। একটা বাটি নিয়ে এর সাথে দিয়ে দিছি হাফ কাপ আতপ চালের গুঁড়া, এর সাথে দিয়ে দিছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, ম্যাগি মশলা 1 প্যাকেট। শুকনো উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এর সাথে এখন সামান্য পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প পানি দেব আর ব্যাটারটা তৈরি করব। এর সাথে এখন দিয়ে দিচ্ছি সামান্য আদা পেস্ট, সামান্য রসুন পেস্ট, সামান্য পেঁয়াজ পেস্ট। এর সাথে আরও দিয়ে দিচ্ছি একটা হাঁসের ডিম। ডিমটাকে দিয়ে ভালোভাবে ফেটিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এর সাথে সামান্য আরও পানি দিয়ে নিচ্ছি। এখন নেড়েচেড়ে ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেল। এখন সাইডে রেখে দিছি। 1 আঁটি মিষ্টি কুমড়ো ফুল আমি চাকুর সাহায্যে এখন ডাঁটাগুলোকে কেটে নেব। ফুলগুলোর ডাঁটাগুলোকে কেটে এখন ফুলগুলোকে ডাঁটা থেকে সরিয়ে নিলাম। এখন ফুলগুলোর ভিতরে যে অংশটা আছে সেটাকেও আমি ফেলে দেব এবং দেখে নেব ফুলের ভিতরে কোনো পোকা আছে কিনা। একইভাবে আমি সব ফুলগুলোকে কেটে নেব। সব ফুলগুলো কাটা পরে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন চুলে একটা ফ্রাই প্যান দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এখন আমি যে ফুলগুলোকে ধুয়ে রেখেছি সেই ফুলগুলো থেকে ফুলগুলো ব্যাটারে চুবিয়ে তেলের ভিতর দিয়ে দিলাম। এখন ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লাল করে ফুলগুলোকে ভেজে নেব। ফুলগুলোর এক পিঠ ভাজা শেষ, এখন উল্টে নিচ্ছি। চুলার আঁচ স্লো করে আমি ফুলগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ফুলগুলো ভাজা শেষ, এখন একটা টিস্যু দিয়ে প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি ফুলগুলোকেও ভেজে নেব। সব ফুলগুলো ভাজা শেষ, এখন প্লেটে তুলে নিচ্ছি। এখন একটা প্লেটে তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাই দিচ্ছি। আজকে মিষ্টি কুমড়া ফুলের পাকোড়াটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে এবং খেতেও বেশ মজা হবে। ফুলগুলো বেশ মচমচে হবে। আপনাদের যদি আমার এই মিষ্টি কুমড়া ফুলের পাকোড়ার রেসিপিটি ভালো লেগে থাকে, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজকে ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।